উপরে আসো, উপরে আসো, উপরে চলে বালিটা আনছে, ঠিক আছে? অনেকক্ষণ থেকেই হচ্ছে। ওই তো বালি করে যাচ্ছে না? বালি না, ওই নিচে থেকে তাকিয়ে দেখ। নিউ দীঘায়, উদয়পুর, ওইসব জায়গায় প্রচুর দেখেছি, প্রচুর থাকে এই বড় ঢেউ। ওখানে কি দাঁড়াও, এইখানে দাঁড়া, এই জায়গাটা দাঁড়া, এটা উঠছে, এটা এই পর্যন্ত সেই এইখানে দাঁড়াও না, হয়তো